হাই ফ্রেন্ডস, আমি জ্যোতি, আমার সাথে আছে আমার বোন তিথি। আজকে আমরা চ্যালেঞ্জ নিয়ে আসছি 5টা করে 10টা সিঙ্গারা আমরা দুজনে খাবো। সো ফ্রেন্ড, এখন আমরা সস দিয়ে সিঙ্গারা খাবো, তা আপনারা সবাই সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন। তার আগে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধু, শুরু করি। খুব টেস্টি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা সস দিয়ে সিঙ্গারা খাচ্ছি। সেই আসেন বন্ধুরা, খেয়ে যাবেন। সেই স্বাদ।
করি না। হ্যালো ফ্রেন্ড, আজকে রয়েছে আমার বোন। আপনারা পরবর্তী ভিডিওতে কোন ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চান তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আর বেল বাটন টিপে চেপে দিবেন। বাই বাই।